সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো 500 অস্ট্রালর্প মুরগি পালন করলে মাস শেষে কত টাকা আয় এবং ব্যয় হবে। তো তার জন্যই আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামের সাইবা হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। তো এই সাইবা হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারটি পরিচালনা করে থাকে মোহাম্মদ শাওন ভাই। আর শাওন ভাই অনেক দিন ধরে অস্ট্রালর্প মুরগি পালন করে। তো আমরা শাওন ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে 500 অস্ট্রালর্প মুরগি পালন করলে মাসিক কত টাকা আয় ব্যয় হবে। তো ভিউয়ার্স, চলুন সরাসরি আমরা শাওন ভাইয়ের কাছে চলে যাই। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম শাওন ভাইয়ের কাছে এবং শাওন ভাইয়ের কাছে পরিচয়টা আমরা জেনে নিই। তো ভাই, আপনার পরিচয়টা যদি দর্শকের উদ্দেশ্যে দেন। আমার নাম শাওন আহমেদ, আমি সাইবা হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারের পরিচালক। আপনার কাছ থেকে আমরা জানবো যে অস্ট্রালর্প মুরগিটা কতদিন ধরে আপনি পালন করেন? আমি অস্ট্রালর্প মুরগি ইনপুট করছি মোটামুটিভাবে 2.5 বছর। 2.5 বছর। তো আমরা আপনার কাছ থেকে আরও জানতে চাচ্ছি যে এই অস্ট্রালর্প মুরগিটা কিভাবে পালন করা হয়। আপনি সর্বপ্রথম কিভাবে পালন শুরু করেছেন? আমি সর্বপ্রথম পালন শুরু করছি আবদ্ধভাবে আর কি। তারপর দেখা যাচ্ছে যে আমাদের দেশে আবহাওয়ার সাথে এটা ম্যাচিং খাচ্ছে। তারপর এমনি প্রাকৃতিকভাবে লালন পালন করা যায়, এমনি মাঠে ছেড়ে দিলে ঘাসও খায়, আমি মাঠও মাঝে মধ্যে ছেড়ে দিই। অস্ট্রালর্প মুরগিটা সর্বপ্রথম আপনি যখন পালনটা শুরু করেছেন তখন কি মুরগিগুলোর বাচ্চা দিয়ে শুরু করেছেন নাকি ডিম থেকে শুরু করেছেন? আমি ডিম আনছি, সরাসরি ইনপুট করছি ডিম আর কি। ডিমগুলো এনে তারপর আপনি সরাসরি ওই জায়গা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে তারপর পালন করতেছেন? আমি ডিমাই না, আমার নিজের হ্যাচারি থেকে বাচ্চা ফুটে তারপর পালন শুরু করছি। অর্থাৎ আপনি নিজেই ইনকিউবেটরে ডিমগুলো ফুটিয়েছেন? হ্যাঁ। তো এই অস্ট্রালর্প মুরগিগুলো ছোট থেকে বড় অবস্থায় কি কি খাবার দেওয়া হয়ে থাকে? আর প্রথম 1.5 মাস দিবেন সোনালি স্টার্টার, যেটা একদম ছোটো দানা, ছোটো মুরগি তো বড় দানা খাইতে পারবেন না। তারপর 4 মাস পর্যন্ত দেবেন সোনালি গোয়ার খাবার, তারপর খাবার দেবেন লেয়ার 1। আচ্ছা, এই অস্ট্রালর্প মুরগিগুলো যখন আমরা পালন করি বিভিন্ন রকমের খাবার বয়স ভিত্তিতে দিয়ে থাকি, তো এই অস্ট্রালর্প মুরগিগুলো আসলে কি ডিমের জন্য পালন করা লাভজনক নাকি মাংসের জন্য পালন করা বেশি লাভজনক? এটা উভয় লাভজনক, আপনি যেটা করে অভ্যস্ত আর কি। ধরেন এই অস্ট্রালর্প মুরগি মোটামুটি 40-42 দিনে 1 কেজি আসে। অনেকজন ভুল তথ্য দিয়ে থাকে যে 1 মাসে 1 কেজি আসে, আসলে এটা সঠিক না। আর মোটামুটি 40-42 দিনে 1 কেজি আসে, যেটা আমি প্র্যাকটিক্যালি পাইছি। আর অনেকজন আন্তাজি হুদাই বলতেছে এতদিন এত কেজি, হাফডাই বুঝেন না, এটি মানুষকে বিভ্রান্তি করতেছে এরকমভাবে আর কি। অনেক খামারই কিন্তু দেখা যায় যে অনেকভাবে মানুষকে বিভ্রান্ত করে থাকে। তো দেখা যায় যারা নতুন উদ্যোক্তা শুরু করে ফার্স্টে, তারা কিন্তু এত কিছু জানে না। তো সেই ক্ষেত্রে যদি আমরা বিভ্রান্তকর তথ্যের মধ্যে পড়ে যাই তাহলে কিন্তু আমরা একজন নতুন খামার হিসাবে কিন্তু আমাদের জন্য এটা অনেক বড় সমস্যা। হ্যাঁ, অনেক বড় সমস্যা। ধরেন আমরা ব্যবসার জন্য করতেছি, হ্যাঁ, ধরেন আমি ব্যবসার জন্য করবো, আমি মানুষ বিভ্রান্তি করি যেই করি আমার ব্যবসায় লইছি, আমি খালি ভুল তথ্য দিয়ে আমি ব্যবসা করতে লইছি। আসলে না, এরকম কিছু জানাইতে হবে যাতে দর্শক খায়, তারপরে লিগিয়া দর্শকের উপকার হয়। তো হইব না, বুঝছেন না, দর্শকের উপকার হয়, তারপরে যারা পালন করে তারা যদি লাভবান হয় তাহলেই কিন্তু আমরা যারা খামারি আছি বা আপনারা যারা খামারি আছেন তাদের জন্য বেনিফিট। হ্যাঁ, যদি দর্শকের জন্য বিভ্রান্তি করি, তারপর ভুল তথ্য দিয়ে যদি খালি খামারে নামাই দেই তাইলে হইব না। তাদের জানতে হবে, বুঝতে হবে, প্র্যাকটিক্যালি দেখতে হবে, তারপর খামারে দিতে হইব। আচ্ছা, এই অস্ট্রালর্প মুরগিগুলোর আপনার কি কি রোগ বালাই হয়ে থাকে? আপনার সেম দেশের মতো কোনো রোগ বালাই নাই। আমাদের আবহাওয়ার সাথে যেহেতু ম্যাচিং খাইছে, এর জন্য মোটামুটিভাবে যদি ঠিক মতো করতে পারেন কোন রোগ বালাই হবে না ইনশাল্লাহ। সারা বছরই কি পালন করা যায়? 12 মাস লালন পালন করতে পারবেন। আচ্ছা, এই মুরগিগুলোর জন্য কি কি ভ্যাকসিন প্রয়োগ করা হয়ে থাকে? আপনার ধরেন আপনি প্রথম 12 ঘন্টার মধ্যে মারেক্স দিতে হবে, যেহেতু আপনি প্যারেন্টসের জন্য করবেন। আর যদি প্যারেন্টসের জন্য না করেন মারেক্স না দিলে হবে। যদি প্যারেন্টসের জন্য করলে মারেক্স দিতে হবে প্রথম 12 ঘন্টার মধ্যে। 3 দিনে দিতে হবে রানীক্ষেত প্লাস বাঙ্গাডিস 1 চোখে 1 ফোঁটা করে। 6 দিনে দিতে হইব অ্যান্ডি কিল, যেটা কিল ভ্যাকসিন দিতে হইব 6 দিনে। তারপর 9 দিনে দিতে হইব গাম্বুরু ভ্যাকসিন। তারপর 13 দিনের ঠোঁট সেক দিতে হইব। নাহলে ঠোঁট সেক না দিলে ধরেন ডিম পারতেছে, ডিমগুলো ঠোঁফায় ভেঙে ফেলবে। ধরেন অনেকগুলো লেঙ্গুর ঠোঁফা লেঙ্গুর খেয়ে ফেলবে, তাদের অনেক অসুস্থ করে ফেলবে মুরগি। তারপর আবার 18 দিন দিতে হইব গাম্বুরু, 22 দিন দিতে হইব রানীক্ষেত, আবার 28 দিন দিতে হইব ফাউল ফক্স। এভাবে ভ্যাকসিন করতে হবে, স্টেপ বাই স্টেপ আমাদের শিডিউল অনুযায়ী ভ্যাকসিন করে যাবে। শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো করতে হবে। যদি এই ভ্যাকসিনগুলো ঠিকঠাক মতো করা না হয় তাহলে দেখা যায় যে অনেক সময় মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, অনেক বাধার সম্মুখীন হবেন আপনি, অনেক অসুস্থ হয়ে যাবে মুরগি। ধরেন আপনি যদি ভ্যাকসিন ঠিক মতো করে থাকেন, যদি অসুস্থ হয় মুরগি ট্রিটমেন্ট দিলে কাজ হবে। যদি ভ্যাকসিন দেওয়া না হয়, অসুস্থ হলে মুরগি ট্রিটমেন্ট দিলে কাজ হইব না। এই মুরগিগুলোর কিভাবে আমরা বাজারজাত করে থাকবো? যেহেতু অস্ট্রালর্প মুরগিটা অনেকে হয়তো পরিচিত নাই মুরগির সাথে, মুরগির ডিম, তারপরে যদি কেউ মাংসের জন্য মুরগিটা পালন করে তাহলে কিভাবে বাজারজাত করবে? এটা মাংসের জন্য করলে সেম দেশের মতো করতে পারবেন, একদম সেম দেশের মতো আসবে, দেখতে দেখা যায় দেশের মতো। কেউ বুঝবে না এটা যে অস্ট্রালর্প মুরগি, এটা সেম দেশের মতো হবে যে মাংসের জন্য করেন। আচ্ছা, এই মুরগিগুলো আমরা সাধারণত কি নর্মালি যে দেশি মুরগি, তারপরে ফাউমি মুরগি, সোনালী মুরগি আছে, সেই মুরগির মতোই বাজারজাত করব? হ্যাঁ, ওইগুলোর মতোই বাজারজাত করতে পারবেন, দেশের মতো সেম।
আচ্ছা ভাই, ডিমগুলো আমরা আসলে কিভাবে বাজারজাত করব অস্ট্রোবাফ মুরগির? আচ্ছা, যদি আপনি হ্যাচিং না থাকে, আপনি ধরেন হ্যাচারি না থাকে, ধরেন আপনি ধরেন বাচ্চাজাত করবেন, সেম দেশের মতো ডিম, দেশের মতো বিক্রি করতে পারবেন। আপনি ডিম দেখলে বুঝতে পারবেন সেম দেশের মতো, কেউ বুঝতে পারবো না যে অস্ট্রালপের ডিম, দেখালে বুঝতে পারবেন। আচ্ছা ভাই, আমরা দুইটা ডিম দেখি তাহলে যে ডিমগুলো আসলে কেমন। আচ্ছা ভাই, এই যে এগুলো ডিমগুলো দেখেন একদম সেম দেশির সাইজ, হ্যাঁ, অনেকটাই দেশির মতো দেশির কালার, size। একদম সাইজ একদম দেশির মতো, কালার দেখেন একদম দেশির মতো, কেউ বুঝবো না এটা যে অস্ট্রালপের ডিম, একদম সেম দেশির মতো, দেখেন সাইজও দেশির মতো, একদম কালার একদম দেশির মতো সেম, কেউ বুঝবো না এগুলো যে অস্ট্রালপের ডিম। আমি নিজেই কিন্তু অনেকটা বুঝতে পারতেছি না যে আসলে এটা দেশি ডিম নাকি অস্ট্রোবাফ মুরগির ডিম। হ্যাঁ, এগুলো আসলে দেশির মতো করে বিক্রি করতে পারবেন না, মূলত এটা অস্ট্রালপের ডিম। একজন নতুন উদ্যোক্তা যদি অস্ট্রোবাফ মুরগি পালন করে, তার ক্ষেত্রে আপনার সাজেশন কি থাকবে? যেহেতু আপনি 2-2.5 বছর ধরে অস্ট্রোবাফ মুরগিটা পালন করতেছেন, যদি কেউ নতুনভাবে শুরু করতে চায়, তেমন কিছু জানে না, তাহলে সে কিভাবে শুরু করবে? সে প্র্যাকটিক্যালি আসুক, আইসা অর্ডার দেওয়া যাক। একটু বড় মুরগি নিলে 1.5 থেকে 2 মাসের মুরগি নিলে ওর জন্য ভালো হইব, যেহেতু নতুন মানুষ বুঝবে না কোনো কিছু। তারপর আসুক, আইসা 2 দিন থাকবে, খাওয়া দাওয়া একদম সব কিছু ফ্রি একদম। আসুক 2 দিন বুঝুক, বুঝা তারপর মুরগি নিক। 2 দিন ট্রেনিং দেওয়ার ব্যবস্থা আমার এই জায়গায় আছে। অর্থাৎ আপনি ট্রেনিংটাও দিয়ে দিবেন যদি আপনার এই জায়গা থেকে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরো একটি কথা বলে রাখতে চাই, এই ভাই আমাদের শাওন ভাই কিন্তু বিভিন্ন ধরনের মুরগির ডিম, বাচ্চা, তারপরে বড় মুরগিও বিক্রি করে থাকে। তো আপনারা যদি কেউ অস্ট্রোবাফ মুরগি পালন করতে চান, সেই ক্ষেত্রে শাওন ভাইয়ের কাছে আসতে পারেন, এবং শাওন ভাই আপনাদেরকে 2 দিন এই মুরগির ব্যাপারে ট্রেনিংও দিবে। তো আমরা সরাসরি শাওন ভাইয়ের কাছ থেকে জানবো যে আপনার এই জায়গায় কিভাবে মুরগিগুলো সংগ্রহ করতে পারবে। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে দেওয়া যোগাযোগ করো, এই নাম্বারে সব কিছু বুঝে দেবো। আমার থেকে মুরগি নিতে তা না, যেখান থেকে মুরগি নেন প্র্যাকটিক্যালি দেখেন, বুঝেন, তারপর মুরগি নেন। প্র্যাকটিক্যালি না দেখে অনলাইনে হুটহাট অর্ডার দিয়ে দিলেন, এটা আসলে প্রতারণার শিকার হইবেন। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় প্রবাস ভাইয়েরা। আসে ওই যে আমি এরকম দিনে দেশে আসতেছে, আমার জন্য এতগুলো মুরগা বাড়িতে পাঠাই দেন, এরকম না। আপনি দেশে আসেন, দেখেন, বুঝেন, প্র্যাকটিক্যালি দেখার পরে তারপর ডিসিশন নেন আপনি কি করবেন। আমরা তাহলে আমাদের মেইন টপিকটার মধ্যে চলে আসি। সেটা হচ্ছে যে আমরা সর্বপ্রথম বলে নিয়েছি যে 500 অস্ট্রোবাফ মুরগি পালন করবে মাস শেষে কত টাকা আয় ব্যয় হবে। তো ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো, যদি 500 অস্ট্রোবাফ মুরগি ডিমের জন্য, জাস্ট শুধু ডিমের জন্য পালন করা হয়, তাহলে মাস শেষে কত টাকা আয় হতে পারে? আপনি যদি 500 অস্ট্রালপ মুরগি লালন পালন করেন, মোটামুটি ভাবে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করা সম্ভব আল্লাহর রহমতে, যদি কোনো কিছু ভুগন্তি শিকার না হইতে হয়। আচ্ছা, এই অস্ট্রোবাফ মুরগিগুলো আমরা যখন 0 বয়স থেকে পালন শুরু করব, কতদিন বয়স হলে এই মুরগিগুলো ডিম দিবে? মুরগিগুলো ডিম দেবে 4 থেকে 4.5 মাস বয়সে, এই মুরগিগুলো ডিম দেয়। এই মুরগিগুলো 4 থেকে 4.5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করবে, কতদিন পর্যন্ত ডিম দিবে? এটা 22 মাস পর্যন্ত একটা ডিম দেওয়া যাবে। 22 মাস পর্যন্ত একটানা ডিম দিবে? হ্যাঁ, একটা ডিম দেবে। মোটামুটি বছর আপনি 300-310 পিস ডিম পাইবেন। অনেকে বলে 20, 30, 50 এরকম না, আসলে 310 থেকে 300-র মধ্যে ডিম পাইবেন। মানে এটা আপনার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে বলতেছেন যে এক বছরে একটা মুরগি থেকে প্রায় 300 থেকে 310টা ডিম পাওয়া যায়? হ্যাঁ, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি এটা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে ভাই কিন্তু নিজেই এই অস্ট্রোবাফ মুরগিগুলো পালন করে থাকে, এবং বছরে একটা মুরগি থেকে 300 থেকে 310টা ডিম পাওয়াও কিন্তু সম্ভব। তবে আপনারা অবশ্যই জেনে বুঝে তারপরে এই মুরগিটা পালন করবেন। এখন ভাই, আমি আপনার কাছ থেকে আরও একটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই 500 অস্ট্রোবাফ মুরগি পালন করবে, এই 500 অস্ট্রোবাফ মুরগির জন্য যেই ঘরটা তৈরি করা হবে, সেই ঘরটা কত স্কোয়ার ফিট লাগবে এবং কত টাকা নর্মালি খরচ হতে পারে? আসলে একটা যদি 500 মুরগির জন্য যদি মাচা সিস্টেম করেন, তাহলে আপনি 450 স্কোয়ার ফিট হলেই হবে। আর যদি ধরেন আপনি খোলামেলা পালবেন, তারপর 500 স্কোয়ার ফিট হলে আপনার জন্য ভালো হবে আর কি। সবচেয়ে ভালো হবে 500 স্কোয়ার ফিট জায়গা হলে। অর্থাৎ 500 মুরগির জন্য 500 স্কোয়ার ফিট জায়গা যদি হয়, তাহলে মুরগিগুলো অনায়াসে খোলামেলাভাবে চলাচল করতে পারবে এবং মুরগিগুলো খুব দ্রুত বড় হবে। হ্যাঁ ভাই। তো শাওন ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে বোঝানোর জন্য যে 500 অস্ট্রোবাফ মুরগি পালন করবে কত টাকা আয় হতে পারে এবং কত টাকা ব্যয় হতে পারে। তো সর্বশেষে আমি আপনার কাছে আরও এক প্রশ্ন জানবো, সেটা হচ্ছে যে 500 অস্ট্রোবাফ মুরগি পালন করবে কত টাকা আপনার পুঁজি দরকার পড়তে পারে? মোটামুটি ভাবে গড় বাদে যদি আপনি করেন 2,20,000 টাকার মতো লাগতে পারে। গড় বাদে, কারণ গড়টা কিন্তু আমাদের দেখা যাবে যে একবার যদি আমরা মুরগি পালন করি, পরবর্তীতে আবার কিন্তু আমরা মুরগি পালন করব। কিন্তু গড়ের ভাড়া ধরা হয়েছে এই জায়গায়, গড়ের ভাড়া ধরা, তারপরে লেগে লেবার খরচ ধরা, কারেন্ট বিল সবকিছু ধরেই 2,20,000 টাকার মতো যাইতে পারে। অর্থাৎ 500 অস্ট্রোবাফ মুরগি পালন করতে প্রায় খরচ হবে 2,20,000 টাকার মতো। আমরা যদি এই 2,20,000 টাকার মতো খরচ করি, তাহলে দেখা যাবে যে একটা নির্দিষ্ট সময় পরে প্রতি মাসে আমাদের আয়টা দাঁড়াবে 30 থেকে 35,000 টাকা। হ্যাঁ, 30 থেকে 35,000 টাকা ইনকাম করা সম্ভব, যদি কোনো প্রতারণার শিকার না হয়, অরিজিনাল মুরগিটা পায়। তবে মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার অরিজিনাল যে মুরগিটা আছে সেই মুরগিটা। ধরেন কারো অনলাইনে অর্ডার দিয়ে আপনি প্র্যাকটিক্যালি আসেন, বুঝান,
তারপর মুরগি ক্রয় করেন। অর্থাৎ আমি যদি নতুন খামারি হয়ে থাকি তাহলে আমার ক্ষেত্রে সবচাইতে বেনিফিট এটাই আমি পাবো, যদি আমি একটা খামার সরাসরি পর্যবেক্ষণ করি, একজন বিশ্বস্ত মানুষের কাছ থেকে যদি আমি মুরগিটা ক্রয় করি, তাহলে দেখা যাচ্ছে যে আমি প্রতারণার শিকারটা খুব কম হব। তো অনেক সময় আমরা অনলাইনে অর্ডার করি, তারপরে বিভিন্ন রকমের খামারে যাই, দেখা যায় যে অনেক সময় আমরা প্রতারণার শিকার হই, কারণ আমরা অনেক সময় নতুন উদ্যোক্তা, আমরা অত কিছু বুঝি না। দেখা যায় যে 2-1 বার বসের পরে হয়তো বুঝি, তখন দেখা যায় যে আমার বিরাট ধরনের একটা পুঁজি এই জায়গায় নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা বলতে পারি, আপনারা যদি শাওন ভাইয়ের কাছ থেকে এই অস্ট্রালর্প মুরগিগুলো ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে বোঝানোর জন্য। আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যদি অস্ট্রালর্প মুরগি ক্রয় করতে চান অথবা ডিম ক্রয় করতে চান তাহলে শাওন ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বারটা শাওন ভাইয়ের দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমরা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে অস্ট্রালর্প মুরগি পালন করতে হয় এবং 500 অস্ট্রালর্প মুরগি পালন করবে মাস শেষে কত টাকা আয় হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা এই জায়গায় সমাপ্ত করব। দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।